চলে এসেছি। আজকে সুন্দর দুটো আইটেম আছে, একদম দুটো আইটেম, বেশি চাপ নেই, কিন্তু তারপরে আবার মায়ের একদম হাতে। দুটোই মায়ের হাতে, একদম অন্নবদ্য দুটো আইটেম একেবারে আছে। সিমের বীজ দিয়ে বাটা, দেখো এটা সিমের বীজ দিয়ে বাটা মা করেছে, আর এটা হাঁসের ডিম, ছোট আলু দিয়ে আর বীজ দিয়ে, এই হচ্ছে দুটো আইটেম। একদম সিমের বীজের যে বাটাটা হয়েছে, আরো ওটা ছিল, দিয়ে ডাল আর্ধেক ছিল, ভাজা ছিল, কিন্তু ওগুলো নিইনি, কারণ ওগুলো নিলেই চাপ বেড়ে যাবে, এটা দিয়ে পুরো এটা ভাত অর্ধেক খাওয়া ভাত খাওয়া হয়ে যাবে। তবে তাহলে ডিমের ঝোলটা বেকার হয়ে যাবে, পুরো ভাত না খেয়ে এটাকে একটু আস্তে আস্তে রসিয়ে রসিয়ে খেতে হবে। বহুত দিন পর হলো সিমের বীজ বাটা। গত বছর খাইনি, তার আগের বছর আগের খেয়েছিলাম, গত বছর আর আনা হয়ে ওঠেনি। মানে 1 বছর পর খাচ্ছি আর দিন না, আমি তো অল্প অল্প করে নেব আর খাবো। সিমের বীজটা কিভাবে বাটা হয়েছে ওটা মায়ের চ্যানেলে দেখতে পাবে কালকে। কালকে মানে আগামীকাল, আর এই ভিডিওটাও আগামীকালই যাবে, শনিবার দেখতে পাবে। এটা আমার উদ্যোগ। সিম কত নিয়েছিল? 515 টাকা। সিম 515 টাকা। সিম 515 টাকা, সিমের বীজ হচ্ছে 550 টাকা। 550 টাকা। এবার এই জিনিস এই কমে খেতে হয়, কিন্তু কম খেতে হয় না, এই জিনিস পেলে আর কিছু চাই না। ঝাল ঝাল হয়েছে। তাও দিদি লঙ্কা দিতে ভুলে গেছিল, মা বলে লঙ্কা না দিলে ভাল লাগবে না, বলে আবার কাঁচা লঙ্কাটা মা মাখিয়েছে। দিদির আসলে যেতে হয়েছিল তো ভারতীতে, সে কাণ্ড জানো না, স্যার নতুন স্যার, তার 12টা টাইম, তুমিও বেরোলে আর দিদিও পড়ে এলো, আর তোমার কাছে মহিলার নাম্বার আছে? আচ্ছা কেন গো? বলে দেখো না, স্যার এসে বসে আছে, মানে এসে রাস্তায় ঘুরছে, আমাকে ফোন করেছে যে উর্মিলার ঘরও তালা দেওয়া আর হনুমান মন্দিরও তালা দেওয়া। তা তালা দেবে থাকবে না, 12টা তো তার টাইম, আর নতুন স্যার সে চলে এসছে তাড়াতাড়ি। দিয়ে আমি বলছি আমার কাছে তো নেই, আছে তো তোমার ভাইয়ের কাছে। বলে তাহলে চম্পাকে ফোন করো। কার নাম্বার চাইছে? উর্মিলা। আবার চম্পাকে ফোন করলাম, চম্পাকে ফোন করে বললাম তুমি বলে দাও উর্মিলাকে যে স্যার এসে রাস্তায় ঘুরছে। উর্মিলা বলছে আমি তো ঘরের মধ্যে। দিয়ে নতুন স্যার না, ওই জন্য আমি আবার দিদিকে বললাম দিদি স্যারটা বলো বাইরে গিয়ে উর্মিলা দি বলে ডাকতে, তাহলে ও শুনতে পাবে, ও রান্নাঘরে থাকে। আর তখনও কারোর জল খাবারও খাওয়া হয়নি, দিদি তখন লুচি করছে। না দিদি গেল, বলছি না নতুন স্যার আজকে। দারুণ। আর নেই, শেষ হয়ে গেছে। এইসব জিনিস রোজ রোজ ভালো লাগে না, এইসব জিনিস দেখবে একদিন একদিন খেলে ইন্টারেস্টটা থাকে। তবে ভালো জিনিস খেতে গেলে একটু কসরত করতে হয়, নিয়মে কষ্ট করতেই হয়।
মা জানি না যে কালকে আমি আর বাবা সব বেছে রেখেছি। আনছি সিমের বীজটা করবে তো, বলছে ও সিমের বীজ বাছা হয়েছে, বললাম হ্যাঁ কালকে সব বেছে রেখেছি। কালকে বিটটা করবো, বাবা বিটটা খাবে বলছিল, কালকে মটরশুঁটি ফুটি দিয়ে বিটটা করবো। এই লঙ্কাটা এতে তুলে দাও। সিমের বীজের মহিমা এবার যে হাঁসের ডিমের মহিমা। আলু একটাই দিলাম তোমাকে, হ্যাঁ বিনস ছোট তো, ছোট সেদ্ধ করা তো। ছোট দিয়ে দাও। ব্যাস। দাঁড়াও, রেখে দিচ্ছি। বাবা হিসেব করেছে যে 4 পিস করে সবার আলু। হুম 1 কিলো আলু 4 পিস করে কটা আলু দিয়েছে? না বলছে যে বেশি আলু দিয়ে কি হবে। দিদি তো জানে না যে তুমি আলুটা এনেছো। দিদি বড় আলু কাটতে যাচ্ছিলাম, যে মা কেটো না কেটো না কেটো না, ছোট আলু আছে। শীতকালে বিনস আর গরমকালে ভেন্ডি হচ্ছে বাবার ফেভারিট খাবার। আমরা খাবো বলে না মিষ্টিটা দেয়নি, বুঝলে। আমি চা করতে গেছি, দিতে বেরিয়ে গেল জল খাবারের পরে চা। আমি বলছে খাবে, প্রথমে না বললাম, তারপরে বললাম খাইনি তো সকালে চা, খাই। দিয়ে বললাম দাঁড়াও আমি করছি। 3 কাপ চা করেছি, 3 কাপ কি একটু আরো এক্সট্রাই ছিল, 1 চামচ চিনি দিয়েছি। বাবা বলছি বাবা তুমিও কম চিনি খাও। এমনি ঝাল হয়েছে, আমি আবার লঙ্কাটা মেখে নিয়েছি। ভালো লাগে ঝাল ঝাল খেতে। আর হাঁসের ডিম খাওয়ার টাইম তো শেষ হয়ে গেল। শীতকালেই তো খাওয়া। ছোটবেলায় আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, আমরা আর আমার এক পিসিরও কাছেই বিয়ে হয়েছিল। আমার পিসতো দাদা, জ্যাঠতো দাদা, জ্যাঠতো ভাই, আমি আর আমার ভাই। এর মধ্যে জ্যাঠতো ভাই হচ্ছে সবার ছোট। মোটামুটি আমরা সবাই 1 বছর 1.5 বছরের ছোট বোন। পিসতো বোন।
শীতকাল পড়লেই ডিমের ঝোলের পিকনিক হবে। ডিমটা হেভি টেস্ট। ভাত, ডাল, আলু ভাজা বা বেগুন ভাজা, ডিমের ঝোল। বড় উঠোন ছিল, উঠোনের মাঝখানে ইট পাতা হয়ে গেল। রান্নাবাড়ি কিছু করতে পারবো না, রান্না বড়রা করে দেবে, কিন্তু ডিমের ঝোলের পিকনিক হবে সবাই মিলে। আর আমাদের দুই বাড়ির সবাই মিলে 26-27 জন। পিকনিক বড় বড় লোহার কড়াই চেপে গেল, ওর মধ্যে ডিমের ঝোল হলো। কলা পাতা কেটে নাও, ঘরেই রয়েছে, কোনো অসুবিধা নেই। কলা পাতা কেটে নাও, লাইন দিয়ে কাপড় পেতে উঠোনে বসে যাও। সেই সময় দিনগুলো অন্যরকমই ছিল, বলো। খুব মনে পড়ে সেই সব দিনের কথা। ধরো আমাদের বাড়িতে 13 জন, আর বড় ঠাকুমার বাড়িতেও কাকুরা 5 ভাই। তখন 2 বউ ছিল, 3 বউ ছিল না, 2 বউ, 5 আর 2 7, বড় ঠাকুমা 8, ওই ওখানেও 10-12 জন, ওই 25-26 জন একদম। যাক, দারুণ হলো খাওয়াটা। চলো। ডিমটা হচ্ছিল কেমন, ভালো টেস্ট। কি ওই মাসির কাছ থেকে নিয়েছো? মাসির কাছে 12টা চলে, একজন 12টা নিয়ে চলে গেছে। হ্যাঁ, ওরা তো বেশি আনে না। চলো তাহলে, ভালো লাগলে লাইক কমেন্টস করে দেখতে থাকো পল্লব গ্যালাক্সি। ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।